হ্যাঁ, তো আজকে হচ্ছে 30 এপ্রিল। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 6:45। তো একটা সারপ্রাইজ তোমাদের জন্য ছিল, সেটা হচ্ছে আমরা আজকে কোথাও যাচ্ছি, সেটা তোমাদেরকে বলেছিলাম, বাস ডিসক্লোজ করিনি কোথায় যাচ্ছি না যাচ্ছি। সেই কারণেই ব্লগটা আমি আজকে শুরু করলাম। এই দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন ট্রেনের মধ্যেই আছি। ট্রেন ছাড়লো এক্ষুনি। তো ও বসে আছে, ঠিক আছে। এই যে আমার মাও বসে আছে, বাবা ওই দিকে বসে আছে একটা সিটে। ঘটনা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে, বলবো না থাক আসাম। আমরা যাচ্ছি হচ্ছে আসাম। আমার সিস্টারের ওয়েডিং সেরিমনি আছে, সেটাকে অ্যাটেন্ড করতেই যাচ্ছি। তো মোটামুটি 7 দিনের ট্যুরে যাচ্ছি, ঠিক আছে। তো ওই কারণেই আজকে ব্লগটা আমি শুরু করলাম। আর তোমরা তো আমার অ্যাক্সিডেন্টের ব্যাপারটা জানো, ওইভাবেই আমি পায়ে হাতে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে তারপরে যাচ্ছি। মোটামুটি ঠিকই আছে। বর্ধমান যাবে 1 ঘন্টা। এই নাও, ওভার টু রোল। হে গাইস, আমাদের ট্রেনে জাস্ট ছাড়লো। এখন আমরা কোথায় আছি? এটা কি? বিধাননগর। তো চলো দেখতে থাকো। এই যে দেখো, আমার বাবা বসে আছে, এই যে আমার মা বসে আছে। হাই করো। হাই বলো, হাই। এই যে বাবা। তো আমরা যাচ্ছি এখন। তো বাইরের দৃশ্যগুলো দেখো। আজকে রাতেও ঘুম হবে না, অনেক রাতে পৌঁছাবো আর কি, প্রায় 1-1:30 বেজে যাবে। আজকে 2:17 না কততে যেন ঢুকেছে কালকে রাতে। এটা কি এক গুড আফটারনুন। এখন আমরা মনে হয় রামপুরহাট বা মুরার ক্রস করেছি। আর আমি একটু বাইরে এসেছি, ভিতরে সুন্দর চিরুনি হয়ে গেছে, হাত পা পুরো ঠান্ডা। সে একটু বাইরে এসেছি। এই যে বাইরেটা, মানে এখানে গেট দিয়ে সবাই নামে, এখানে বসে আছি। ওর বাথরুম গেছে, আমিও গেছিলাম। দেন ভিতরে যাবো। আমরা একটু ঘুমিয়ে গেছিলাম, 8:30টায় ঘুমাইনি তো। দেখো, আমরা একেবারে ছাদে উঠে পড়েছি। ছাদে মানে ট্রেনের ছাদে। ছাদে উঠে এখন আমরা লুডো খেলবো। তো অনেকটা পথ, সময় কাটছে না, বোর লাগছে, কি করবো। আর আমরা অনেকটা পথ চলেও এসেছি, মানে কোথায়, রামপুরহাট না কি যেন এখন ঢুকছে হচ্ছে পাকুর। হ্যাঁ, পাকুর ঢুকছে। আর আমরা ঘুমিয়েছিলাম 1 ঘন্টা 2 ঘন্টা করে। 2 ঘন্টা আমি ঘুমাইনি, আমি 1 ঘন্টায় ঘুমিয়েছিলাম। তারপরে আমার ঘুম ভেঙে গেল, যেহেতু ট্রেনে অনেক বাচ্চা আছে, ওই জন্য ট্রেনে তো জানোই ঘুম হয় না। ওই জন্য এখন আমি একটু টাইম পাস করি। আমরা একটু লুডো ফুডো কিনেছি, ওগুলো খেলি, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। বারবার 2 বেরাবে, 2 5।
কবি একটা কাজ কর, মিল্কশেক দুখানা তোরা দুজন নিয়ে ওখানে বসে খেয়ে আমরা এখানে আমি কি গাইস গুড ইভিনিং। এখন আমরা এনজিপিতে না, এখন আমরা এই জাস্ট এনজিপিতে পৌঁছলাম। এখন ট্রেন 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লেটে চলছে। ট্রেন এখন এনজিপিতে গেছে হচ্ছে 37 কোথা গেল দেখি। এনজিপি থেকে ছেড়ে দেবে ট্রেন। কি দেখছে দেখি, এই যে এনজিপি স্টেশন ছেড়ে দিল ট্রেন এনজিপি থেকে। এবার আমরা এগোচ্ছি আমাদের গন্তব্যের দিকে। বিশাল বড় এনজিপি স্টেশন। হাই বন্ধুরা, আমরা এখন নিউ কুচবিহার স্টেশনে আছি। তো অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হলো। এতক্ষণ একটু ঘুমালাম, খাওয়া দাওয়া করলাম, আবার এখন ঘুমাবো। আমাদের ট্রেনটা 1.5 থেকে 2 ঘন্টা লেট। তো পৌঁছাতে আসাম মোটামুটি 2 ঘন্টা, সরি 2টো বেজে যাবে আরও, ঠিক আছে, মানে 2টো বেজে যাবে। এখন আমরা নিউ কোচবিহারে আছি, আমরা আসাম ঢুকিনি, কেউ কতটা যাবে আসামে তারপরে দেন আমরা। এরপর আলিপুরদুয়ার, তারপরে আসামে বঙ্গাইগাঁও ঢুকবে, তারপরে আমরা নামবো। তো চলো তোমাদেরকে কোচবিহার স্টেশনটা দেখাই। স্টেশনটা কি দেখাবো, সামনে একটা মালগাড়ি এসে দাঁড়িয়ে যাবে। হে গাইস, হ্যালো গাইস, আমরা এখন আসামে পৌঁছে গেছি। এখন 2:30 বাজে। আমরা 2:30 এই মতো জাস্ট বাজে আর কি, নামলাম। বরপেটা রোড স্টেশন, ঠিক নামলাম। আছে, নামলাম। এখন আমরা মামাবাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের সাথে কথা হবে না, কথা হবে না, আবার কালকে নতুন ব্লগ দিয়ে স্টার্ট করব। তো আজকে গুড নাইট, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। আজকে শরীর একদম খুব খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই। চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।